Hello students, today we are going to discuss the answers to the questions of practice set number 1 from Memory in Marble of class 5. Question A. Put a tick against the correct alternative. अर्थात सठिक alternative टीर पासे तुम्हारे टिक दीते हैं. Question 1. Khurram was the son of Dash. Answer option B, Jahangir. Question 2. The name of Khurram's grandfather is Dash. Answer option C, Akbar. Question 3. Arjumand Banu Begum was selling Dash. Answer option B, silk and glass beads. Question 4. Shah Jahan became the emperor in Dash. Answer option B, 1628. Question 5. Khurram married Arjumand Banu Begum in Dash. Answer option C, 1612. B. Write T for true and F for false statements given in the boxes below. अर्थात जे स्टेटमेंट गुली ट्रू होबे तादेर पासे अर्थात बक्से टी लिखते होबे एवं जेगुली फल्स होबे सेगुलो बक्सेर मध्ये एफ लिखते होबे. Question 1. The Taj Mahal is situated in Agra. उत्तरटी होबे टी बा ट्रू, कारण ताजमहल आगराते ही अवस्थित. Question 2. Tarun's grandfather was a retired professor. उत्तर होबे F बा false, कारण तरुणेर grandfather बा दादू एकजन retired professor नय, retired teacher छिलेन. Question 3. Khurram first saw Arjumand Banu Begum at Meena Bazar. उत्तर होबे T बा true, कारण खुर्रम अर्जुमान बानू बेगम के प्रथम मीना बाजारे थी देखे छिलो. Question 4. The Taj Mahal was built beside the river Ganga. उत्तर होबे F बा false, कारण Taj Mahal गंगार तीरे नय बरं जमुनार तीरे निर्मित होय छिलो. Question 5. Khurram did not marry Arjumand Banu Begum. उत्तर होबे F बा false, कारण खुर्रम Arjumand Banu Begum के बिये कुड़े छिलो. C. Complete the following sentences with information from the text. अर्थात text थेके तथ्य निये नीचेर वाक्यगुली के सम्पूर्ण करते होबे. Question 1. One day Khurram went to the Meena Bazar. Dash. Information amra jeta debo text theke seta hocche, one day Khurram went to the Meena Bazar with his friends. Question 2. Mumtaz Mahal means Dash. Information text theke amra jeta debo seta hocche rokom, Mumtaz Mahal means the brightest crown of the world. Question 3. Khurram became the emperor ... je information amra text theke dicchi seta hole erokom darache, Khurram became the emperor in 1628. Question 4. Arjumand Banu Begum was later renamed as ... আমরা ইনফরমেশন নিয়ে আসছি টেক্সট থেকে, দিলে উত্তরটা হবে এরকম, Arjumand Banu Begum ওয়াজ লেটার রিনেমড অ্যাজ মুমতাজ মহল. কোশ্চেন 5. দি বডি অফ Shah Jahan ওয়াজ প্লেসড ... আমরা টেক্সট থেকে ইনফরমেশন নিয়ে এটা সম্পূর্ণ করছি. দি বডি অফ Shah Jahan ওয়াজ প্লেসড নেক্সট টু দ্য গ্রেভ অফ
मुमताज महल। डी मैच कलम ए उइथ कलम बी, अर्थात कलम ए संगे कलम बी मैच कराते हैं। कलम ए क्वेश्चन वन, अर्जुमंद बानु बेगम ए क्वेश्चन टी इटा कलम बी ए चार नम्बर वाज सेलिंग सिल्क एंड ग्लास बीड्स एर संगे मैच करबे, अर्थात ताहले कि दाड़ालो अर्जुमंद बानु बेगम वाज सेलिंग सिल्क एंड ग्लास बीड्स। कलम ए क्वेश्चन टू, प्रिंस खुर्रम बी एर बा बी कलमेर मैच करबे वेंट बैक टू हिज फादर, ठीक है, प्रिंस खुर्रम वेंट बैक टू हिज फादर। कलम ए थ्री, खुर्रम बिकेम द एम्पेरर। कलम बी ते जे जार साथे मैच करबे सेटी हलो तीन नम्बर इन 1628, अर्थात खुर्रम बिकेम द एम्पेरर इन 1628। कलम ए क्वेश्चन नम्बर फोर, तरुण्स ग्रैंडफादर এটা ম্যাচ করবে কলাম বি এর এক নম্বর ওয়াজ এ রিটায়ার্ড টিচার, তাহলে কি দাঁড়ালো তরুণস গ্র্যান্ডফাদার ওয়াজ এ রিটায়ার্ড টিচার। ই অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স, অর্থাৎ এই নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোশ্চেন নম্বর ওয়ান, হু ওয়াজ লেটার নোন অ্যাজ শাহজাহান, অর্থাৎ পরবর্তীতে শাহজাহান নামে কে পরিচিত হয়েছিলেন। অ্যান্সার দেখো, প্রিন্স খুররম ওয়াজ লেটার নোন অ্যাজ শাহজাহান, অর্থাৎ প্রিন্স খুররম বা রাজপুত্র খুররম পরবর্তীতে শাহজাহান নামে পরিচিত হয়েছিলেন। কোয়েশ্চেন টু, ইন হুইচ ইয়ার ডিড শাহজাহান ডাই, অর্থাৎ শাহজাহান কোন বছর মারা গিয়েছিলেন। উত্তরটা দেখো, শাহজাহান ডায়েড ইন 1666, অর্থাৎ শাহজাহান 1666 খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন। কোয়েশ্চেন থ্রি, হু ওয়াজ রিনেমড অ্যাজ মুমতাজ মহল, অর্থাৎ কাকে পুনর্নাম দেওয়া হয়েছিল মুমতাজ মহল। উত্তর দেখো, আরজুমন্দ বানু বেগম ওয়াজ রিনেমড অ্যাজ মুমতাজ মহল, অর্থাৎ আরজুমন্দ বানু বেগমকেই নাম পরিবর্তন করে পরে মুমতাজ মহল রাখা হয়েছিল। কোয়েশ্চেন ফোর, হাউ মেনি ওয়ার্কার্স বিল্ট দ্য তাজমহল, অর্থাৎ কতজন শ্রমিক মিলে তাজমহল নির্মাণ করেছিল। উত্তর দেখো, 22,000 ওয়ার্কার্স বিল্ট দ্য তাজমহল, অর্থাৎ 22,000 শ্রমিক মিলে তাজমহল নির্মাণ করেছিল। কোয়েশ্চেন ফাইভ, হোয়াট ওয়াজ আরজুমন্দ বানু বেগম সেলিং, অর্থাৎ আরজুমন্দ বানু বেগম কি বিক্রি করছিল। উত্তর দেখো, আরজুমন্দ বানু বেগম ওয়াজ সেলিং সিল্ক অ্যান্ড গ্লাস বিডস, অর্থাৎ আরজুমন্দ বানু বেগম সিল্ক অর্থাৎ রেশম এবং কাঁচের পুঁথি বিক্রি করছিল। এফ, ফাইন্ড অপোজিট ওয়ার্ডস অব দ্য ফলোয়িং ফ্রম দ্য প্যাসেজ, অর্থাৎ প্যাসেজ থেকে নিচে দেওয়া শব্দগুলির অপোজিট ওয়ার্ডস খুঁজে বের করতে হবে। এক নম্বর গ্ল্যাড, যার অপোজিট ওয়ার্ড আমরা টেক্সট থেকে খুঁজে বের করলে পাবো স্যাড, এসএডি স্যাড। টু, বার্থ, যার অপোজিট ওয়ার্ড আমরা টেক্সট থেকে পাবো ডেথ, DEATH ডেথ। কোয়েশ্চেন থ্রি, লাস্ট, যার অপোজিট ওয়ার্ড আমরা টেক্সট থেকে পাবো সেটা হলো ফার্স্ট, FIRST ফার্স্ট। কোয়েশ্চেন ফোর, ফিনিশড, যার অপোজিট ওয়ার্ড আমরা টেক্সট থেকে পাবো বিগ্যান, BEGAN বিগ্যান, বা স্টার্টেড, STARTED
দুটোই আমাদের টেক্সটে আছে। জি, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস, অর্থাৎ আর্টিকেলস এবং প্রিপোজিশন দিয়ে শূন্যস্থানগুলি পূর্ণ করতে হবে। লাস্ট ইয়ার উই ওয়েন্ট টু ভিজিট ড্যাশ হাজারদুয়ারি ড্যাশ মুর্শিদাবাদ, অর্থাৎ উত্তরে দেখো, লাস্ট ইয়ার উই ওয়েন্ট টু ভিজিট দ্য হাজারদুয়ারি ইন মুর্শিদাবাদ। উই স্টেড দেয়ার ইন এ হোটেল ফর ড্যাশ ফর্টনাইট, উত্তর হবে উই স্টেড দেয়ার ইন এ হোটেল ফর এ ফর্টনাইট। ওয়ান ডে উই ওয়েন্ট টু সি ড্যাশ টুম অফ সিরাজউদ্দৌলা, উত্তর দেখো, ওয়ান ডে উই ওয়েন্ট টু সি দ্য টুম অফ সিরাজউদ্দৌলা। দেয়ার উই রিমেইন্ড ফর ড্যাশ আওয়ার, উত্তর দেখো, দেয়ার উই রিমেইন্ড ফর অ্যান আওয়ার। উই কেম ব্যাক টু আওয়ার হোটেল ড্যাশ ড্যাশ ইভিনিং, তো দেখো, উই কেম ব্যাক টু আওয়ার হোটেল ইন দ্য ইভিনিং। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। থ্যাংক ইউ।